ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও তিতিমুড়ি নিয়ে। ছোট ছোট 5 পিস বাচ্চা কিনেছিলাম। দেখুন, প্রত্যেকটা মুগরি আমার এই যে অ্যাডাল্ট হয়ে গিয়েছে। দেখুন, আর কিছুদিনের পর পরিপূর্ণ অ্যাডাল্ট হয়ে যাবে। তো এর খাবার খরচ কেমন, এর রোগ বৃদ্ধি কেমন, এ সম্পর্কে আপনাদের কাছে আমি আলোচনা করব। এর খাবার খুব সীমিত। দেশি মুরগি আছে, ওর হাফ খাবার হলেই সারাদিনের খাবার হয়ে যায় এবং আপনার রোগ ব্যাধি একরকম নাই বললেই চলে। তবে সামনে শীতকাল, শীতে কী হবে আমি জানি না। তবে আমি দেশি মুরগিকে যখন ওষুধ দিই, এদেরকে সেই সময় ওষুধ দিই, মানে আলাদাভাবে কোনো ট্রিটমেন্ট নিই না। শুধু দিনে 2বারকে খাবার দিই, কিছু কিছু সময় ফিড দিই, আর কিছু কিছু সময় আপনার খুদ দিয়ে থাকি। এটা হলেই ওদের দুবেলা খাবার দিলে হয়ে যায়। আমি আপনাদেরকে আমার তিথি মুগরি দেখাবো। দেখুন আমার তিথি মুগরি, এই যে আমার তিথি মুগরি। আমার তিথি মুগরিকে আমি এখন খাবার দিব। আমি তিথি মুগরিকে ফিড দিই, আর ফিটের পাশাপাশি আমি যে খুদ দিই। এই দেখুন এখন আমার তিথি মুগরি দেখুন, খাবারের মধ্যে পানির পট দিয়ে থাকি। খুব দ্রুত এই তিথি মুগরিগুলো বড় হয়। আমি নিজেই আশ্চর্য যে এত দ্রুত যে এই তিথি মুগরিগুলো বড় হবে। এই যে আমার ছোট্ট তিথি মুগরির খামার, পরীক্ষামূলক খামার। আমি এই যে খুদ দিয়েছি। তিথি মুগরি মূলত সকল ধরনের খাবারই খায়। তো আমার এই যে তিথি মুগরিগুলো দেখুন, ছোট ছোট 5 পিস বাচ্চা নিয়ে এসেছিলাম। সেই বাচ্চাগুলো আজ এই যে পরিপূর্ণ হয়ে গিয়েছে। আর কিছুদিন পরে এরা ডিম দেওয়া শুরু করবে। তো তিথি মুগরি সম্পর্কে আমার বাস্তব কোনো অভিজ্ঞতা নাই, কারণ সবে মাত্র 5 পিস বাচ্চা আমি নিয়ে এসেছিলাম। এই যে দেখুন, অনেক বড় বড় হয়ে গিয়েছে। মানে ভিডিওতে এর আকার আকৃতি ততটা বোঝা যায় না, কিন্তু বাস্তবে এই তিথি মুগরিগুলো অনেক বড় হয়ে গিয়েছে এবং ওজনও অনেক হয়ে গিয়েছে। অল্প কিছুদিনের মধ্যে এরা ডিম দেবে। আমি যখন হাট থেকে কিনে নিয়ে আসি, সে সময় আমাকে বলে দিয়েছে যে 4 পিস মহিলা, একটা পুরুষ। তো আমি এখনো মানে বুঝতে পারছি না যে পুরুষ কোনটা আর এই মহিলা কোনটা। তবে এর আকার আকৃতি অনেক বড়, ঠিক ময়ূরের মতন দেখতে। ময়ূর পাখি আর এই তিতি পাখি প্রায় অবিকল একই রকম দেখতে। আমি সবে মাত্র পরীক্ষামূলক আমার এই ছোট্ট 5 পিস দিয়ে ছোট্ট একটা খামার প্রকল্প আমি শুরু করেছি। গত আরেকটি ভিডিও ছিল, সেই ভিডিওতে আপনারা অনেকে দেখেছেন যে ছোট ছোট ছিল। হয়তো 15 দিন আগে এরকম হবে। আর একটা ভিডিও আমি ইউটিউবে আপলোড করা আছে। এত দ্রুত যে তিথি মুগরি বাড়ে, আমি নিজেই অবাক এটাকে দেখে, যে এত দ্রুত এই তিথি মুগরিগুলো মানে দ্রুত এত বৃদ্ধি হয়। মানে ভিডিওর মাধ্যমে ততটা ভাই বোঝা যায় না, তবে মুরগিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আমি যেহেতু এদেরকে আবদ্ধ করে রেখে দিয়েছি এই যে আমার ছোট্ট একটি ঘরের মধ্যে। এই ঘরের মূলত এই 5 পিস তিথি মুরগি থাকে। তো এদের বাড়ন্ত দেখে আমি নিজে আশ্চর্য যে দিন যাচ্ছে এরা ময়ূর পাখির মতন
দেখা যাচ্ছে। আর এত দ্রুত যে বাড়বে আমি নিজে কখনো বুঝতে পারিনি। তবে এরা অনেকটা ভয় পাচ্ছে যেহেতু আমি এই ক্যামেরাতে ভিডিও করছি। আপনারা আমার খামারের জন্য দোয়া রাখবেন যেন আমি সুন্দর এবং সঠিকভাবে আমার এই খামার প্রকল্প আমি বাস্তবায়ন করতে পারি এবং এই তিতি মুরগির যেন বড় বাণিজ্যিক আকারে খামার করতে পারি। এই 5 পিস আমার এই তিতি মুরগির খামার। তবে আমি দেখেছি যে এর রোগ বৃদ্ধি খুব কম, খুবই কম, এক কথা নাই বললেই চলে। দিনে 2 বার খাবার দিয়ে যাই, খাবার এবং পানি দিয়ে যাই এবং খাবার পানি যে সময় দেই সেই সময় এদেরকে খুব একটা ভালো করে দেখেও না আমি যে কেমন আছে, কি অবস্থায় আছে, এইভাবে রেখে দিয়েছি। আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।